হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু এস.H. লার্নিং সেন্টার। আজ আমি রিপোর্ট করাবো, রাইটিং রিপোর্ট। মাধ্যমিকদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, মানে যারা এবার 2023-এর মাধ্যমিক ক্যান্ডিডেট তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। দেখো প্রশ্নটা এরকম থাকবে, রিপোর্ট ওয়ান এ বাস অর ট্রেন অ্যাক্সিডেন্ট অর অ্যানি আদার রোড অ্যাক্সিডেন্ট, মানে যে কোনো অ্যাক্সিডেন্টের জন্য এই রিপোর্টটা লেখা যাবে। ট্রেনের বা বাসের অ্যাক্সিডেন্ট বা রোডের কোনো অ্যাক্সিডেন্টের ওপরে এই রিপোর্টটাই লেখা যাবে। তাহলে এরকম প্রশ্ন দিয়ে থাকবে, সেই প্রশ্ন থেকে তোমরা হেডলাইন লিখবে। আমি এখানে একটা হেডলাইন লিখেছি, দ্য ট্রেন উইথ প্যাসেঞ্জার্স ডিরেলস ইন গোরাখপুর সেকশনস বাই স্টাফ রিপোর্টার। এখানে সব রিপোর্টের ক্ষেত্রে এই বাই স্টাফ রিপোর্টার লিখতে হবে। তারপর যে জায়গাতে হয়েছে, যে স্থানে হয়েছে সেখানকার স্থানের নাম, তারপর ডেট আর সাল। এখানে গোরাখপুর, ময়রা, এখানে যে তারিখে হয়েছে মানে যেদিন তোমরা লিখবে তার আগের দিনের ডেটটা দিলেই হবে। তারপর শুরু করবে, দ্য ট্রেন ডিরেলড ইন এ স্মল ভ্যালি কজিং এ catastrophic accident on the hills in Gorakhpur area. The incident took place around 4 a.m. while the passenger was asleep. Two bogies of the train suddenly derailed, and the passengers in these bogies were injured. 20 passengers were killed, and 30 others were injured in the accident. In the morning, people from nearby villages informed the police. The commissioners of police came and inquired into the accident and called an ambulance to rush the injured to the hospital. At the end of the investigations, it appears that the accident took place due to damage struck at one place as a result of oil. The last two bogies lost their balance and derailed. The government expressed concerns for the victims and their families. ঠিক আছে, তোমরা এরকমভাবে রিপোর্ট লিখবে। এবার আমার চ্যানেলটি তোমরা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমার এই চ্যানেলটিতে অনেক এরকম ভিডিও পাবে। আরও মাধ্যমিকদের জন্য যতগুলো ইম্পর্ট্যান্ট রাইটিং রয়েছে